আরেকটা কোশ্চেন করা হয়েছিল যে প্যাসেজের লাইন অ্যালাইনমেন্ট এই কোশ্চেনটা আমি যতটা বুঝলাম পড়ে পড়ে আর কি, যে টাইপিংয়ে যেরকম লাইনগুলো থাকবে সেভাবে আমাকে, মানে যে প্রিন্ট আউটে যেভাবে লাইনগুলো থাকবে তো টাইপিংয়েও কি আমাকে লাইনটা এক্স্যাক্ট ম্যাচ করতে হবে? তো না, সেরকম কোনো ব্যাপার নেই। যে প্রিন্ট আউটটা থাকবে সেখানে যদি ধরো একটা লাইনে সাপোজ আমি বলছি যদি 10টা ওয়ার্ড থাকে, তুমি যখন টাইপ করছো তোমার হয়তো একটা লাইনে হয়তো 7খানা বা 6খানা ওয়ার্ড তুমি টাইপ করতে পারলে, তারপরে তো অটোমেটিক্যালি লাইনটা চেঞ্জ হয়ে যাবে না ধরলে পরে। তো সেক্ষেত্রে সেটা কোনো প্রবলেম নেই। আর অ্যালাইনমেন্ট মানে তোমার ওই লেফট রাইট সেন্টার, সেটাকে যদি কেউ বলে তো এরকম কোনো ব্যাপার থাকে না, লেফট রাইট সেন্টার অ্যালাইনমেন্টের কোনো ব্যাপার থাকে না। প্যাসেজটা নর্মালি টাইপ করা হয় যেরকম আমরা খবরের কাগজে যেরকম প্যাসেজ আর মানে যেরকম আর কি টাইপিং থাকে সেরকম নর্মাল টাইপিং থাকে, বা বইতে যেরকম করে টাইপিং করা থাকে সেখানে খুব একটা লেফট রাইট সেন্টারের ব্যাপার থাকে না। হ্যাঁ, যদি না কোনো তোমাদের স্টোরি যদি ধরো দিল, তার ধরো একটা হেডিং থাকলো, তো হেডিংটা যদি সেন্টারে অ্যালাইন করা থাকলো, তারপরে প্যাসেজটা শুরু হলো তোমার লেফট থেকে, তো যেরকম দেবে সেরকম তোমাদের করতে হবে আর